কৃষ্ণ কৃষ্ণ শ্রীমদ ভাগবত শ্রীমদ ভাগবত তৃতীয় স্কন্ধ তৃতীয় স্কন্ধ সৃষ্টিলীলা সৃষ্টিলীলা হে রাম অনেক সহস্র যুগ এহি মতে গইল দুনা ঈশ্বৰৰ সৃষ্টি কৰিছা ভৈল এই ৰামে কেশৰে আছো আমি আদি নিৰঞ্জন সৃষ্টি নাহি আমাক যে নকৰে শুভন চৈধ্যয় ভুৱন হৃদয় অতে দিলো ঠাই প্ৰকৃতি দেৱীও আশা গৰ্ভতে লুকাই জ্বৰ হুয়া আছে তাৰ নাহিকে চেতন আমি মহাচৈতন্য পুৰুষ নিৰঞ্জন এৰাম একেশৰে থাকি আমি কৰো কোন কাজ শৰীৰৰ পৰা হবে জীৱ হওক বাজ এৰা মায়াৰহা তত কৰাও জগত প্ৰকাশ কৰো সৃষ্টি লীলাও আবি বিনোদ বিলাস এৰামিহি বুলি মেলি পদ্ম নয়ন অনন্তে মায়া কাই খেচাহি লন্ত ভগৱন্তে এৰাম জ্বৰ পকী তিটো কৰি লন্ত জীৱদান অস্ত গুণ তেজ হল গুণ ভৈল প্ৰাণ এৰাম সৃষ্টি কৰি বাক ঈশ্বৰৰ ঈশা কাজ পুৰুষৰ পৰা মহা মায়া ভৈলা বাজ এৰাম অনাদিৰু পিনি ঈশ্বৰৰ অৰ্ধকাই ব্যক্ত ভৈলা মহামায়া সৃষ্টি ক উপায় এৰাম পৰমাহুন দৰি দেৱী দিব নাৰী বেহ কটাক্ষতে মোহজাই জগতনি শেষ এৰাম কেউৰক কনৰত্ন ময় হেম হাৰ
কিৰীতি কোন দলে আতি করে জাতিস্কার এরাম ঋণ জুন করিবা যে পাওত নুপুর রূপ দেখি মদনরু দর্প হুয়ে সুর ইরাম সাহন ন যাই যে দে বীর মহা জ্যোতি কুটি এক শশী সম প্রকাশে প্রকৃতি এরাম পণিপাতে পুরুষক করিয়া হেউলি আগত বিনাওয়ে মায়া করি কীর্তন জ্বলি ইরাম কোন কর্ম করুয়াবে করিও আদেহ হেন শুনি হাসি বুলি লন্ত হি শিকেশ হে রাম শুনি উপকৃতি একো গুণে নুহাহীন তোমারে আমারে কিঞ্চি তেকু নাহি ভিন্ন এরা মোর নিজ শকুতি খাই খাতে দেখু প্রাণ সতরে করিও মায়া জগত নির্মাণ ইরাম তোমাক জগাইলো আমি এহি অভিপ্রায় জানিও ক ভালে মোর অর্ধ তুমি কায় অ তোমারে আমারে কিছু নাহি ভিন্ন ভিন্ন মোতে জাতুলি নজাহা এহি মাত্রহীন ইরাম সতরে করিও মায়া জগত প্রকাশ আমিও করিব তাতে বিনোদ বিলাস ইরাম হেন শুনি প্রকৃতি যু রীলাজুর হাত সৃষ্টির কার্য কদাই লাগিল তো মাত ইরাম ঈশ্বরর কতাই খে দেবী ভৈলা গর্ভবতী প্রকৃতির পুত্র ভৈলা মহত উৎপত্তি মহতরু তিনি পুত্র ভৈলায়নু পাম শুনি উতি নিরু কহু যার জীবা নাম ইরাম তিনি গুণে তিনি তত্ত্ব ভৈলায় অবতার তামোহিক রাজসাত টিকার এরাম এহি তিনি পুত্র তান জগতে পৈখ্যাত শুনা যাত হন্তে জীবা সৃষ্টি ভুইলা জাত ইরাম তাম হত হন্তে শব্দ গুণর প্রকাশ শবদরু পুত্র ভুইলা নাম তয়াকাশ আকাশত হন্তে পর হর উতপতি
পরহর পুত্র ভইলা বায়ু মহামতি এরাম বায়ু হন্তে রূপ নামে পুত্রয়বতার রূপরত নয় ভইলা অগ্নি চমৎকার ই রাম গনির পুত্র ভইলা রহমহামতি অরহ গুণ হন্তে পাশে জলয়ুত উপতি জলে উতপতি ভইলা গন্ধ গুণ নাম গন্ধ গুণ হন্তে বহু মতি অনুপাম এরাম পঞ্চভূত পঞ্চ গুণ কহিলু ব্যবস্থা আবে শুনা রাজসিক সাত্বিক কথা ই রাম রাজসত হন্তে দশেন দিয় ভইলা জাত দশু বিধ নাম রাজা কহিবু তোমাত চকু কর্ণ নাসা মুখ চর্ম জিহ্বাহাত পদ গুজ লিঙ্গ ইহি দশরু পৈখ্যাত ই রামে বে কহু শুনিও ক হাতি কর কথা জি দেব ভইলা জি ইন্দ্রিয়র অধিষ্ঠাতা হে রাম সৃষ্টি কথা কহু নকুরিবা আনচিত ভিন্ন ভিন্ন কৰি কহু শুনা পৰীক্ষিত সাত্বিকত হন্তে দশ দেব উতপতি বায়ু বহ্নি বিষ্ণু ইন্দ্ৰ দিশ প্ৰজাপতি অশ্বিনী কুমার মিত আদিত্য বরুণ এহি অধিষ্ঠাতা দশ দেব শত গুণ চকু অধিষ্ঠাতা যে আদিত্য জ্যোতিময় কর্ণ অধিষ্ঠাতা দিশ জানিবা নিশ্চয় নাহিকার অধিষ্ঠাতা অশ্বিনী কুমার বাক্য অধিষ্ঠাতা ভুইলা বহ্নি নাম যার হে রাম চর্ময়ধিষ্ঠাতা বায়ু ভুইল শত গুণ জীবায়ুধিষ্ঠাতা যেবে ভৈলন্ত বরুণ এরাম হস্তয়ধিষ্ঠাতা ভৈল ইন্দ্রপতি পদে বিষ্ণু গুইজে মিত্র লিঙ্গে পর্যাপতি ইরাম হৃদয়ত থাকি করে ভালো মন্দ কাম একে মন সারি রূপ শুনা তার নাম এরাম মন বুদ্ধি অহংকার আরু জানাসিত এহি সারি নাম শুনা
হইলন তবি দিত কৃষ্ণ শঙ্কর গুরু হরি রাম রাম কৃষ্ণ শঙ্কর গুরু হরি রাম রাম হরি রাম রাম কৃষ্ণ কৃষ্ণ ও হরি ও রাম।